হ্যালো বন্ধুরা, বাবলির রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে ঘুগনি করব আমি ছোলা দিয়ে। তো তার জন্য আমি ছোলা নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর মশলার মধ্যে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, আর ওখানে লঙ্কা বাটা আছে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আলুটা ভেজে নেব। আলু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, গোটা মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। বন্ধুরা, হলুদ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হলুদ দিয়ে দিচ্ছি। টমেটো কুচিতে দিয়ে দিলাম। লবণটাও একবারে দিয়ে দিচ্ছি। টমেটোটা নরম হয়ে আসুক, মশলাগুলো দেবো। বাটা মশলাটা দিয়ে দিলাম। এখানে আদা, রসুন আর লঙ্কা আছে, পেঁয়াজ আছে, জিরে গুঁড়ো, রেড চিলি পাউডার, কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। আলুটাও দিয়ে দেবো। বন্ধুরা, এটা জল দিয়ে দিচ্ছি। এটা মশলার জলটা, মিক্সিতে যে মশলাটা করেছি সেই মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। ঢেকে দেবো। বন্ধুরা, ঢাকাটা তুলে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঘুগনিটা রেডি। তো এবার গরম মশলা দিয়ে দিচ্ছি একটু। গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নেব। বন্ধুরা, আমি ছোলা আলুর ঘুগনিটা নামিয়ে নিয়েছি। আপনারাও এভাবে বাড়িতে করবেন, ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। এটা লুচি, পরোটা, রুটির সঙ্গে ভালো যাবে। তো আপনারাও এভাবে করবেন। তো আমার যদি রেসিপি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আর শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।